প্রত্যেকটা ফ্রিজ অর্ধেক দামে পাবেন, নতুন ফ্রিজ অর্ধেক দামে। এই অফার কিন্তু পৃথিবীতে কেউ দেয় নাই ভাই। গ্যারান্টি থাকছে কয় বছরের? 12 বছরের গ্যারান্টি। 12 বছরের মধ্যে যদি সমস্যা হয় সম্পূর্ণ চেঞ্জ, কোনো সার্ভিস টার্ভিস হবে না, চেঞ্জ করে আরেকটা নতুন নিতে পারবেন। দুনিয়াতে এই অফার কেউ দেয় নাই। ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটা মার্কেট প্রাইস 30 থেকে 32,000 টাকা, আর এখান থেকে নিতে পারবেন মাত্র কত টাকায় ভাই? 24,400 টাকা, আবার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। বুঝছেন ঘটনাটা কি? কত বড় ফ্রিজ দেখেন তো ভাই, পুরো পাহাড়ের মতো বিশাল। 300 লিটারের উপরে ফ্রিজ, মার্কেটে 50,000 টাকা দাম। এই ফ্রিজ আমি দিব মাত্র 36,800 টাকা ডেলিভারি ফ্রি। 50,000 টাকার ফ্রিজ 36,500, এটা 26,400 টাকা দিব। অনলাইনে কিন্তু 34,000 টাকা দাম। আপনি দেখেন, আমি কিন্তু বলছিলাম ওয়ারেন্টি না, গ্যারান্টি কার্ড। এই দেখেন গ্যারান্টি কার্ড সহ, কোনো ওয়ারেন্টি কিছু নাই, কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি। ফ্রিজের একটা রাজ্য বড়, আরো এই সাইডে আরো ভিতরে আরো আছে, দেখাবো। এই পাশে আছে ফ্রিজ, এই পাশে ফ্রিজ, ভিতরে ওদিকেও কিন্তু ফ্রিজ, ফ্রিজার এই পাশেও ফ্রিজ, সব দিকে ফ্রিজ আছে। 80 থেকে 90 টাকা কারেন্ট বিল আসবে, এর থেকে বেশি কারেন্ট বিল কিন্তু আসবে না। কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, ডিপের খাবার 3 দিনে গলবে না, কারেন্ট না থাকলে চলো 3 দিন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুনিয়াতে এই অফার কেউ দেয় নাই, দুনিয়াতে এই অফার কেউ দেয় নাই। শেষ পর্যন্ত দেখবেন এমন অফার থাকবে, আজকে এমন একটা অফার থাকবে। আমি তো বললাম এই দুনিয়ায়, এই বাংলাদেশে না, শুধু ওয়ার্ল্ডের মধ্যে কেউ এই অফার দেয় নাই, এমন একটা অফার থাকবে। আমি একটু দেখা যাচ্ছে, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন ফ্রিজ, ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটা মার্কেট প্রাইস 30 থেকে 32,000 টাকা, আর এখান থেকে নিতে পারবেন মাত্র কত টাকা ভাই? 24,400 টাকা, আবার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। বুঝছেন ঘটনাটা কি? এমন অফার কেউ শুনছেন এই পর্যন্ত বাংলাদেশে? এই অফার কেউ শুনছেন? 32,000 টাকার ফ্রিজ নিতে পারবেন, নতুন ফ্রিজ মাত্র 24,000 টাকায়, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। গ্যারান্টি থাকছে কয় বছরের? 12 বছরের গ্যারান্টি। 12 বছরের মধ্যে যদি সমস্যা হয় সম্পূর্ণ চেঞ্জ, কোনো সার্ভিস টার্ভিস হবে না, চেঞ্জ করে আরেকটা নতুন নিতে পারবেন। শুধু একটা না ভাই, এখানে প্রচুর আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। 20 বছরের ওয়ারেন্টি আছে, 20 বছরের ওয়ারেন্টি আছে। এই ফ্রিজ ছাড়াও এখানে প্রচুর কালেকশন আছে, আপনি যেটা নেন প্রত্যেকটা ফ্রিজ অর্ধেক দামে পাবেন, নতুন ফ্রিজ অর্ধেক দামে। এই অফার কিন্তু পৃথিবীতে কেউ দেয় নাই ভাই। আপনি 10টা দোকান যাচাই করে তারপরে এই দোকান আসবেন। আমি তো বললাম ভাই, এর চেয়ে কমে কোথাও পাবেন না, কোথাও না, এতটা কমে। একদম মাদার রেটে যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন, একদম ফ্যাক্টরি রেটে ফ্রিজ, একদম ফ্যাক্টরি রেটে। আপনি ডিলার পয়েন্ট থেকে এত পাবেন না, ডিলার যারা নিচ্ছে তাদের কাছেও এত কমে পাবেন না, ফ্যাক্টরি রেট এখান থেকে নিতে পারবেন। ভাবা যায় সর্বনিম্ন কয় টাকা ফ্রিজ আছে আজকে? 19,900 টাকায়। ভাবা যায়, তাও 10.5 সেফটি ফ্রিজ। 10.5 সেফটি ফ্রিজটা কিন্তু মার্কেটে কিনতে গেলে 30-40,000 টাকা না, 30-32,000 টাকা পড়ে। 32,000 টাকার ফ্রিজ এখান থেকে মাত্র 19,900 টাকা ডেলিভারি ফ্রি পাবে, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে কোম্পানির। আর কি চান? যারা ফ্রিজ কিনতে চান, আপনার জীবনের জন্য শেষ ভিডিওটা, আপনার জীবনের জন্য শেষ ভিডিও, এরপর কোনো ভিডিও লাগবে না। এই ভিডিও থেকে সবাই ফ্রিজ কিনতে পারবেন, জীবনের লাইফের শেষ ভিডিও। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোন ফ্রিজ কত টাকা দাম, কোনটার কন্ডিশন কেমন, কোনটার কোয়ালিটি কেমন, কি কি ব্র্যান্ড আছে, সম্পূর্ণ থাকতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের হাসান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো হাসান ভাই, যারা এই অফারটা লুফে নিতে চায় কিভাবে আসবে এখানে? আমাদের আসার ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট, শ্যামলী থেকে একদম কাছে। যে কাউকে বললে হবে শম্পা মার্কেট। শম্পা মার্কেট নতুন মার্কেটের নিচতলায়। আমাদের উপরে চটবি শোরুম, পাশে হলে বাটা শোরুম, মাঝামাঝিতে আমাদের শোরুম। আমাদের শোরুমে আসলেই হবে, এখানেই আমাদের পেয়ে যাবে কাঙ্ক্ষিত আপনার অফারের প্রোডাক্ট। আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তারা তো আসতে পারবে না, তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনার ফ্রিজ পাঠিয়ে দিব, পৌঁছে দিব। ওকে, থ্যাংক ইউ। পাওয়ার পরে টাকা নেবে, ফ্রিজ পাওয়ার পরে আগে টাকা দিতে হবে না? না না, দেখেন এত সুবিধা কেউ দেয়, আগে টাকাও দিতে হবে না। ওকে, থ্যাংক ইউ ভাই। প্রথমে কি দেখবো আজকে প্রথমে যেহেতু ছোট ফ্রিজ দেখাচ্ছি, দেখেন আমাদের কিন্তু গ্যারান্টি, হ্যাঁ, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে সরাসরি কোম্পানির কথা, গ্যারান্টি দিচ্ছি। এই ছোট ফ্রিজগুলো 24,400 টাকা পেয়ে যাবেন, 162 লিটার। এর পরবর্তী সাইজ যদি নিতে চান, এখানে দেখেন আরো একটা সাইজ আছে। এর পরবর্তী বড় সাইজটা, এটা 26,900 টাকায় পড়বে। এটা তোশিবার তোশিন প্রোডাক্ট, তোশিবার তোশিন, দেখেন র‍্যাঙ্কস ইম্পোর্ট করে, এটা পাবেন। এছাড়া আপনি দেখেন এই পাশে হচ্ছে মেগা অফার রয়ে গেছে, কিন্তু মেগা অফার দেখেন, কি ফ্রিজের কিন্তু বিশাল রাজ্য, ফ্রিজের একটা রাজ্য বলা যায়। আরো এই সাইডে আরো ভিতরে আরো আছে, দেখাবো। এই পাশে আছে ফ্রিজ, এই পাশে ফ্রিজ, ভিতরে ওদিকেও কিন্তু ফ্রিজ, ফ্রিজার ফ্রিজ, এই পাশেও ফ্রিজ, সব দিকে ফ্রিজ আছে। আপনি দেখেন যে মাইওয়ান, আমরা কিন্তু মাইওয়ানকে হারাই ফেলছিলাম, এখন সেই হারানো ঐতিহ্য ফিরে আসছে। মাইওয়ানের ছোট একটা ফ্রিজ মাত্র 24,400 টাকা, 165 লিটার। অনলাইনে দেখে নেবেন 30,000 টাকার উপরে রেট আছে, মাত্র 24,400 টাকা আমি দিব ডেলিভারি ফ্রি। আর পাশে 175 লিটার
এটা একই অবস্থা দিব, এটা 26400 টাকা দিব, অনলাইনে কিন্তু 34000 টাকা দাম। আপনি দেখেন আমি কিন্তু বলছিলাম ওয়ারেন্টি না, গ্যারান্টি কার্ড। এই দেখেন গ্যারান্টি কার্ড সহ, কোনো ওয়ারেন্টি কিছু নাই, কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি। আর এটা একটা মজার বিষয় হচ্ছে এটা 2 in 1। আপনি ডয়ার যদি খুলে ফেলেন, এই দেখেন তাক হয়ে গেছে। ও চমৎকার। হ্যাঁ, আবার আপনি তাক চাইলে এই তাকও খুলে ফেলতে পারবেন, ইচ্ছা করলে আরো বড় করা যাবে। হ্যাঁ, আরো বড়, যত বড় করতে পারবেন আপনার মন মতো আপনি ফ্রিজটাকে আপনি ব্যবহার করতে পারবেন। ডয়ার এবং তাক 2 in 1 এইভাবে হচ্ছে। অনেকে বলে যে ভাই ডয়ার ভেঙে যায়, ডয়ারে মালামাল আটকে যায়, না ওই দিন শেষ, ডয়ার ভাঙবে না, ডয়ারের টাকাও আটকাবে না, যেহেতু 2 in 1 ডয়ার সহ ডিপ সিস্টেম। আচ্ছা, আর এর পরবর্তী দেখেন কত বড় ফ্রিজ, দেখেন তো ভাই, পুরো পাহাড়ের মতো বিশাল। 300 লিটারের উপরে ফ্রিজ, মার্কেটে 50000 টাকা দাম, 49800 টাকা, মাত্র 150 টাকা কম 50000। এই ফ্রিজ আমি দিব মাত্র 36800 টাকা, ডেলিভারি ফ্রি। 50000 টাকার ফ্রিজ 36500, কিন্তু ইনটেক, কিন্তু এগুলো কিন্তু কোনো স্পট নাই ডেন্ট। আমার কিন্তু স্পট ডেন্টের ফ্রিজ আছে, হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু ফুললি ইনটেক, একদম ইনটেক। দেখেন এই দেখেন গ্যারান্টি কার্ড, 10 বছরের গ্যারান্টি কার্ড, কোনো ওয়ারেন্টি নাই। মাই ওয়ান কিন্তু এখন গ্যারান্টি দিচ্ছে, নো ওয়ারেন্টি, সরাসরি গ্যারান্টি। আপনি দেখেন উপরে ডিপ দেখেন কত বড় ডিপ, বিশাল বড় ডিপ দেখেন। হ্যাঁ, এই ডিপ আছে, এই কালার দেখেন, এই কালার দেখেন, একই জিনিস, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। আরো একটা মডেল দেখায়, আপনারা যারা আগেও জানেন, আমি এক্সট্রা দেখাইছি, যাদের হচ্ছে যে একটানা 3 দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও ভিতরে খাবারে কোনো পরিবর্তন হয় না, মানে 3 দিন কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, মালামাল কোনোটা গলবে না, কিচ্ছু হবে না, না কোনো গলবে না। এই দেখেন এক্সট্রার যে কালেকশন গুলো দেখেন। হ্যাঁ দেখেন, আমি ছোট ফ্রিজ থেকে যদি ধরি, এটা 14 সেফটি একটা ফ্রিজ, 14 সেফটি ফ্রিজ ভাই এখন বাজারে কিনতে গেলে আপনি সর্বনিম্ন ডিসকাউন্ট দিয়ে আপনি কততে পাবেন? 35000 টাকা, এর নিচে তো পাবেন না। আমি আপনাকে দিব 26950 টাকা, ডেলিভারি সহ, একদম ইনটেক, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। আপনি দেখেন ফ্রিজের ভিতরে দেখেন, যারা ডিপ বড় চাচ্ছেন দেখেন, 20 কেজি 20 কেজি 20 কেজি 4 20 80 কেজি ডিপ, এবং হচ্ছে উপরে নরমাল, এবং দেখেন ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কিনা যাচাই করে নিতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, এগুলো কিন্তু কোম্পানির। এত বড় 14 সেফটি একটা ফ্রিজ দিব মাত্র 26950 টাকা, ডেলিভারি ফ্রি। ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাঠিয়ে দিব। এর পরের সাইজ 16 সেফটি সাইজ দেখেন, মাত্র 1000 টাকা বাড়াবেন, 1000 বাড়লে হয়ে যাবে। হ্যাঁ, 2 সেফটি বড় ফ্রিজ, ওরে বাবা, এই দেখেন 7900 টাকা। দেখেন উপরে দেখেন ডিপ নরমাল অর্ধেক অর্ধেক, দেখেন ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এইবার দেখেন আরো বড় ফ্রিজ, দেখেন আরো বড় ফ্রিজ, এই দেখেন 18 সেফটি ফ্রিজ, 18 সেফটি ফ্রিজের এই 250 লিটারের এই ফ্রিজগুলো কিন্তু আপনার মার্কেটে কম হলে 45000 40000 নিচে কেউ দিতে পারবে না। আমি আপনাকে দিব 30000 টাকা রকম, 30000 টাকা কম, 29950 টাকা। ওরে বাবা, তাও ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। দেখেন কত বড় ডিপ, কত বড় নরমাল, এবং দেখেন আপনার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু আপনি থেকে যাবে, এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এবং কার্বন বডি, সহজে জং ধরে না, এবং ইনভার্টার টেকনোলজি, 3D কার্ভ ডোর ইনভার্টার। আপনি মাত্র 80 থেকে 90 টাকা কারেন্ট বিল আসবে, এর থেকে বেশি কারেন্ট বিল কিন্তু আসবে না। গ্রামে যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে যাবেন, কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, ডিপের খাবার 3 দিনে গলবে না, কারেন্ট না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু গলবে, কোনো প্রকার স্টেবিলাইজার বলেন কোনো কিছুরই প্রয়োজন নাই, কিচ্ছু লাগে না। যারা ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন, ভাই ডয়ার সিস্টেমে কোথায় দেখেন, এই দেখেন ডয়ার 1 2 3 4টা ডয়ার, প্রত্যেকটা ডয়ার বড় বড় ডয়ার আছে। এই ডয়ার সিস্টেমের যে ফ্রিজগুলো দেখেন, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে আপনার ডয়ার, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু আছে। এটা পাবেন হচ্ছে 32900 টাকা, 32900 টাকা। এটা কিন্তু দুইটা কালার আছে, দেখেন আরেকটা কালার, কত চমৎকার কালার, একটা ব্ল্যাক শেড, আর একটা হচ্ছে ব্লু। হ্যাঁ, এই দেখেন আপনার ডয়ার সিস্টেম, আচ্ছা আচ্ছা, দেখেন ডয়ার সিস্টেম, ওয়ারেন্টি গ্যারান্টি থেকে শুরু করে আপনি সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এক্সট্রা ফ্রিজের মেগা ডিসকাউন্ট, এই কিন্তু হচ্ছে আমাদের মেগা ডিসকাউন্ট বললাম। এছাড়া কিন্তু আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে, এখানে আমাদের কনকা আছে, হাইকো আছে। এই ফ্রিজগুলো হচ্ছে, এগুলো হচ্ছে 350 লিটারের ফ্রিজ, 370 লিটার, 310 লিটার, 315 লিটার। এই ফ্রিজগুলো পাবেন হচ্ছে 39000 থেকে 42-43 টাকার ভিতরে, যেগুলো মার্কেটে 48 থেকে 52 টাকার ফ্রিজ, আমার কাছে আসেন 8-10,000-12,000 টাকা কম পাবেন, একদম ইনটেক ফ্রিজের ক্ষেত্রে পাবেন। এছাড়া আপনি যারা একদম আরো যদি ইনটেক ফ্রিজ দিতে যান, আপনি আমার সাথে যদি একটু আসেন, আমি এই সাইডে দেখাই, আমাদের ফ্রিজের অভাব নাই, কতটুকু যাবেন। আচ্ছা আচ্ছা, এদিকে ফ্রিজ, এদিকে ওরে গলিয়ার গলি ফ্রিজার, এখানে একটা বিশাল বড় একটা আমাদের আছে, এটা হচ্ছে পুরোটা হায়ারের ফ্রিজ, পুরোটা হায়ারের ফ্রিজ, এই দেখেন হায়ার, কত সুন্দর চমৎকার লোগো, হায়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে হায়ারের পার্ট। আচ্ছা আচ্ছা, পুরোটা হায়ার। হ্যাঁ, এইখানে হায়ার যে ছোট থেকে শুরু করি, এটা হচ্ছে 215 লিটারের ফ্রিজ। 215 লিটার, হায়ার কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু যাচ্ছে তাই ব্র্যান্ড না, আপনি বলতে পারবেন না একটা বাইরের ফরেন কান্ট্রির ব্র্যান্ড। মাত্র দিব হচ্ছে 28600 টাকায় ডেলিভারি সহ, 215 লিটার একটা ফ্রিজ, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্ল্যাক কালার এবং রেড কালার, দেখেন কত চমৎকার কালার। এরপরে যেটা আরেকটা আছে, এটা হচ্ছে 234 লিটারের, দেখেন মাত্র 30900 টাকায়, 30900 টাকা, ডিপ নিচে নরমাল। আপনি দেখেন হায়ারের ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার হায়ারের সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন।
এর পাশে দেখেন কালারটা দেখছেন কত চমৎকার কালার, একটা জিনিস এটাও 234 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ এখন হচ্ছে যারা আরেকটু বড় চাচ্ছেন, যারা আরেকটু বড় সাইজ নেবেন 266 লিটার মাত্র হচ্ছে 34,800 টাকা। দেখেন উপরে ডিপ নিচে নরমাল, দেখেন কত বড় ডিপ কত বড় নরমাল, এবং কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার কোয়ালিটি। এর পাশে কালার গুলো দেখেন, কালারের চমৎকার, দেখেন যে নাম্বার 1 ব্র্যান্ড, 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, সবকিছুই আছে কিন্তু। এটা উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ এইবার দেখাবো আরেকটা আজব জিনিস, হ্যাঁ আবার নতুন টেকনোলজি চলে আসছে। দেখেন কালার গুলো দেখছেন, আরো বড় সাইজ। এগুলো মার্কেটে কিন্তু 40-45 হাজার টাকা দাম, আমার এখানে পাবেন 10,000 থেকে 11,000 টাকা পর্যন্ত কমে, এবং ডেলিভারি ফ্রি একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ। এগুলো কিন্তু কোনো কম না, আপনার হচ্ছে আমি ধরুন পার্সেন্টেজ দেই না, পার্সেন্টেজ দিলে অনেক ক্যাচাল হয় ভাই, পার্সেন্টেজ নাই, আপনি আমাকে সরাসরি ফিক্সড রেট ডিসকাউন্ট দেওয়া আছে, ফিক্সড রেট ডিসকাউন্ট আপনি বুঝে যাবেন। আমি একটু খুলে দেখাই, এটা হচ্ছে আপনার নরমাল, এটা হচ্ছে পকেট সিস্টেম ডোর, দেখেন এটা হচ্ছে ডিপ, এবং এইটাও যারা বলেন ভাই আমার তো ডয়ার ভেঙে যায়, আর দেখেন ডয়ার কিভাবে ভাঙবে, দেখেন 1 2 আর খুলতে বলেন, আমার যে কটা খুলতে বলবেন দেখেন তাক হয়ে যাবে, ডয়ার খুলবো তাক হয়ে যাবে, আবার এই তাকটা খুলে ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন না আমি তাকও রাখবো না, এই তাকও খুলে ফেলতে পারবেন। হ্যাঁ কোনো হিডেন চেম্বার, এগুলো কিন্তু সহজে বরফ গলে না একদম, এটাও 2 দিয়ে 2.5 দিন পর্যন্ত আপনার বরফ ধরে রাখে। আবার এই ডয়ারগুলো কিন্তু সেই হেভি, ডয়ার ভাঙার দিন শেষ, আপনি আইসা দাঁড়ায়া পাড়ায়া যদি ডয়ার ভাঙতে পারেন আমি ফ্রিজ দিয়ে দিব। আমি কিন্তু আগের ভিডিও আপনাকে দেখাই দিছিলাম, এটাও সেম জিনিস। তাহলে 275 এর এই মডেলের এই ফ্রিজগুলোর দাম কত? মাত্র 34,900 টাকা। 34,900 টাকা, দেখেন কত বড় ফ্রিজ, দেখেন 1 2 3 4 চারটা ডয়ার, আরেকটা আছে দেখেন, এই দেখেন পকেট ডয়ার আছে। পকেট ডয়ার আছে না? হ্যাঁ, যারা মশলা টসলা বরফ রাখবে তাদের জন্য একদম লক সিস্টেম, এটা কিন্তু লক হয়ে যাবে, কোনো গন্ধ অন্য জায়গায় ছড়াবে না। আর যে ছোট সাইজ চাচ্ছেন একই টেকনোলজির ভিতরে, দেখেন পকেটগুলো দেখছেন কত সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন ডিজাইন কত সুন্দর। এটাও কিন্তু সেম, এই যে আপনার এই তাক সিস্টেম, আপনি যদি চান এই ডয়ার খুলে এই যে তাক হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার এটা হলো এক সাইজ ছোট, এটাও হলো বড়, বড়টা এবং ছোটটা দুইটার মধ্যে তফাৎ মাত্র 2,000 টাকা। 2,000 টাকা। আপনার 275 এর দাম হচ্ছে 34,900, আর 246 এর দাম হচ্ছে 32,800। এই 1-2,000 টাকা ডিস্টেন্স আপনি এই কমে পেয়ে যাবেন এই ফ্রিজ। এছাড়া আমাদের কাছে এখানে ওয়েস্টার্নের ফ্রিজ আছে আপনার 32,000 26,000, দেখেন ট্রান্সটেকের ফ্রিজ আছে, ওরিয়নের দেখেন কত বড় বড় ফ্রিজ, আপনি দেখেন বিশাল বড় বড় ফ্রিজ। মাত্র এই 285 দেখেন 20 সেফটি, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, ওরে কত লম্বা ফ্রিজ দেখেন, হ্যাঁ বিশাল বড়, জায়গা অনেক, এটার জন্য কিন্তু আলাদা করে ডিপ কিনতে হবে না। হ্যাঁ এই ফ্রিজও কিন্তু 35,900 টাকা ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব। আবার আমাদের কাছে আইসক্রিমের ডিপ আছে, আইসক্রিমের ডিপ নিতে পারবেন যারা আইসক্রিম ছাড়া নিতে যাচ্ছেন। দেখেন এখানে দেখেন একটা ওরিয়নের আরেকটা সাইজ 270, কালারটা দেখেন কত সুন্দর কালার, এটা কিন্তু অর্ধেক উপরে ডিপ নিচে নরমাল, অর্ধেক। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবই আছে, কোম্পানি থেকে যেটা দিবে আমি ওইটা আপনাকে দিব মাত্র 33,950 টাকা। আপনি বাজার যাচাই করবেন, এই 12 বছরের গ্যারান্টি সহ, হ্যাঁ ওয়ারেন্টি, এটা কিন্তু ওয়ারেন্টি না গ্যারান্টি সহ এত বড় ফ্রিজ 270 লিটার 225 লিটারের ফ্রিজ এই 33-35 হাজার টাকা কেউ দেয় কিনা, তাও আবার ডেলিভারি সহ আমি আপনাকে দিতে পারবো। এছাড়া দেখেন মাইওয়ানের দেখেন কত সুন্দর কালার, দেখলাম না কালার আছে, এই দেখেন তোশিনের দেখেন কালার, দেখেন চমৎকার কালার দেখেন। এছাড়া আমাদের এখানে কিন্তু আবার স্যামসাং এর ফ্রিজ আছে, যারা স্টক লটে স্যামসাং নিতে চাচ্ছেন, এইটা হলো RT30 মধ্যে দেখেন এই যে একটা আছে, এই একটা আছে, ইনভার্টার আছে, দেখছেন ইনভার্টার। হ্যাঁ আপনারা দেখেন উপরে হচ্ছে আপনার ডিপ নিচে নরমাল, এই যে স্পট হচ্ছে এই দেখেন ডেন্ট দেখা যাচ্ছে, আচ্ছা ওটাতে কি স্পট আছে, এই স্পট, এই টুকটাক এই স্পটের জন্য এগুলো হচ্ছে মার্কেট কিন্তু 57-58 হাজার টাকা দাম, অর্ধেক দাম স্টক লট। হ্যাঁ এগুলো স্টক লট কিন্তু অর্ধেক দাম, মার্কেটে যদি আপনার 60,000 টাকা আমার 30,000 টাকা, মার্কেটে যদি আপনার 70,000 আমার এখানে 35,000 টাকা, এরকম দাম আছে, অর্ধেক একদম অর্ধেক দাম। হ্যাঁ আরো দেখেন এখানে দেখেন গোল্ডেন স্টারের ফ্রিজ আছে, নতুন আসছে, কালার দেখেন কত সুন্দর কালার, এটা কিন্তু আপনার 224 লিটার। আচ্ছা আচ্ছা দেখেন ডিপ এবং এটা হচ্ছে নরমাল, এই তালা আসে নাই, এজন্য এটা দামটা কম, মাত্র আপনার 24,800 টাকা। আপনার ভিডিও যারা দেখে আসবে আরো 1,000 টাকা কম, 23,800 টাকায় আমি এই ফ্রিজটা আপনাকে দিব। এটা হচ্ছে ওয়েস্টার্নের আরো একটা কালার, যারা ডয়ার নিতে চাচ্ছেন, নিচে ডয়ার সিস্টেম, আপনার হচ্ছে উপরে নরমাল, এগুলো কিন্তু প্রত্যেকটা 8 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এছাড়া যারা গ্রি ফ্রিজ দিবেন স্টক লটের, একদম দেখাচ্ছি, দেখেন কত বড় গ্রি ফ্রিজ, ওরে ভাই দেখেন, এটা দেখেন উপরে হচ্ছে নরমাল, নিচে হলো ডিপ। আচ্ছা এই দুইটা ডয়ার নাই, হ্যাঁ এটা না থাকার কারণে এটা মার্কেটের দাম ছিল 52,000, আমার এখানে এখন হয়ে গেছে 27,800 টাকা। এই দেখেন আপনার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু থাকবে, দেখেন সবকিছু আছে, শুধু দুইটা ডয়ার নাই। হ্যাঁ এত বড় ফ্রিজ আমি আপনাকে দিব মাত্র 27,800 টাকায়। এছাড়া দেখেন এই সেটে 19,000 টাকা যেগুলো বলছিলাম, 19,000 টাকায় আমি এগুলো ডিপ নরমাল, এগুলো কিন্তু 190 লিটারের ফ্রিজ। এই দেখেন গ্রির আরো একটা ডিজাইন আছে,
এটারও কিন্তু সেম নিচে এই যে একটা দুইটা পকেট নাই, পকেট না থাকার কারণে দাম কম 25,800 টাকা। এটাও সেম, দেখেন একটা পকেট ডয়ার নাই। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 25,800 টাকা। এখানে থেকে গিরি দেখেন আরো একটা কালার আছে, আরো ডিজাইন। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় 18 সেফটি, 16 সেফটি, 15 এবং 14। এই আমাদেরকে চারটা মডেল আছে। এগুলো হচ্ছে 25 থেকে 26, 28, 27, 28,000 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এই ফ্রিজগুলো কিন্তু 40,000 টাকার উপর, 44,000, 45,000 টাকা আপনি মার্কেট রেট। আপনি যদি এই সাইডে আসেন, দেখেন এই সাইডে আমাদের তো এগুলো তো রেগুলার প্রোডাক্ট, আপনি তোশিন তো দেখছেনই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। মার্কেট থেকে আপনার প্রত্যেকটা ফ্রিজের দাম কম। এগুলো হচ্ছে আপনার 30,000 টাকা আছে, 32,000 টাকা আছে, 32,900। দেখেন 32,900 টাকায় দেখেন কত বড় ফ্রিজ দিব। কত বড় ফ্রিজ। হ্যাঁ, দেখেন আপনার কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিব। হ্যাঁ, আপনার যারা ডয়ার ছাড়া চাচ্ছেন একই দাম 32,900 টাকা। এই দেখেন উপরে ডিপ, নিচে নরমাল কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া তো আপনার ওরিয়নের ফ্রিজ দেখাইছি। এই দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ। এগুলো সব 30,000, 32,000, 35,000। মার্কেটে কিন্তু আপনার 39, 48, 45, 46,000 টাকা দাম। এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে এত টাকা কমে ডিসকাউন্ট পাবেন। আপনি আমাদের কাছে যদি দেখেন এই সাইডে আপনার পিছনেই দেখতে পারবেন। যদি একটু পিছনে দেখেন, এই দেখেন স্যামসাং এর ফ্রিজ আছে। স্যামসাং এর আপনি দেখেন এখন কিন্তু 20 বছরের ডিজিটাল ইনভার্টার। আপনি যদি এসে দেখেন 20 বছরের ইনভার্টার। আপনি এটা RB21, এটাকে বলা হয় স্যামসাং এর জাতীয় মডেল। সব জায়গায় আপনি আমাদের কাছে এইটা মডেলটা পেয়ে যাবেন। দেখেন উপরে নরমাল, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম। এই ফ্রিজগুলো মার্কেট এখন দাম বেড়ে আপনার 50,000, 52,000 টাকা হয়ে গেছে। আমার এখানে তা না, আমার এখানে মাত্র 40,900, 39,900, 38,900। আপনি 10,000 টাকা করে মার্কেট থেকে কম পাবেন এবং ডেলিভারিটা কিন্তু সাথে ফ্রি কিন্তু আছে। আপনি যারা ওয়াশিং মেশিন নিতে যাচ্ছেন, এখন তো ওয়াশিং মেশিনে চলে আসে। আপনি যদি এই সাইড দিয়ে আসেন, আমি আপনাকে এটা দেখাই। দেখেন হায়ার ওয়াশিং মেশিন, দেখেন একদম ব্র্যান্ড নিউ, একদম ফুললি কিন্তু আপনার অটোমেটিক। আপনি দেখেন ভিতরে একদম দেখাই, দেখেন ভিতরে থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু আপনি আছে একদম ফুললি অটোমেটিক। 5 বছরের মোটর গ্যারান্টি। এটা আবার হাইড্রোলিক, কিন্তু ছেড়ে দিলে যাবে পড়ে যাবে। এই দেখেন আস্তে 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 কিন্তু অটোমেটিকলি আস্তে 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 বসে যাবে। এটা হাতে বাজবে না, কোনো কিছু হয় না। হ্যাঁ, এই দেখেন অটোমেটিকলি নেমে যাচ্ছে। আপনারা দেখেন এই একটা কালার, এই যে এটা আরেকটা আছে, একই জিনিস। আমার কাছে এগুলো মাত্র 19,900 টাকায় ডেলিভারি সহ কিন্তু ডেলিভারি সহ 6 কেজি ওয়াশিং মেশিন। এবং যারা ডিপ নিতে যাচ্ছেন, দেখেন কত সুন্দর এই ডিপগুলো, তো বলার কিছু নাই। এইবার হৃদে এই ডিপ বিক্রি করে একদম ফাটাই ফেলছে একদম। আপনার ভিডিওর পরে যে হারে ডিপ বিক্রি করছে যা বলার বাইরে। আমার এখনো ঈদের 4-5 দিন আগে যারা নিছেন জানেন, আমার এই কোম্পানির ডিপ সব সেল হয়ে সেল আউট এবং ফ্যাক্টরিতে শেষ করে ফেলছে। হ্যাঁ, শেষ করে ফেলছে। ভাই বলে যে ভাই এত ডিপ কি করেন? আমি বিক্রি করি। ভয় পাইছিলাম আমি কি স্টক করি কিনা। আমি এত টাকা কই পাবো যে আপনার শত শত ডিপ নিব। যাই হোক, ওই একই অফার কিন্তু আছে। হ্যাঁ, আপনার দেখেন এই দেখেন আপনার এই যে 10 বছরের গ্যারান্টি সহ এই যে সেই হাইড্রোলিক সিস্টেম আস্তে আস্তে নামে 5 স্টার এনার্জি সেভিং, আপনার ডিজিটাল টেম্পারেচার 71% এনার্জি সেভিং। দেখেন হ্যাঁ ডিজিটাল। এটা কিন্তু 3 in 1, 3 ভাবে ব্যবহার করতে পারবেন। ডিপ, নরমাল, চিলার, এটা সম্বন্ধে তো বলার দরকার নাই। এটা সেই লেভেলের ফ্রিজ। দাম কিন্তু একই, সেই 33,900 টাকায় 200 লিটার। যারা মিনিস্টার ডিপ চাচ্ছেন 235 লিটারের ফ্রিজ, দেখেন ভিতরে কিন্তু বেশ সুন্দর জায়গায় গ্লাস সিস্টেম আছে, একটা বোতলও ফ্রি আছে। এটা কিন্তু 12 বছরের গ্যারান্টি। 12 বছরের গ্যারান্টি। হ্যাঁ, কোনো ওয়ারেন্টি নাই, গ্যারান্টি কিছু নাই না। 235 লিটারের ফ্রিজ 27,900 টাকা ডেলিভারি সহ। মার্কেটে হচ্ছে 35,000 টাকা নিচে কেউ দিবে না, আমি দিব 27,900 টাকা ডেলিভারি সহ। ডেলিভারি সহ। যারা হায়ার নিতে যাচ্ছেন 150 লিটার আছে ছোট সাইজ, মাত্র 24,800 টাকা। ওই ঈদের সেই ঈদের অফার এখন আছে। ঈদের অফার কিন্তু এখন পাবেন। ঈদের সময় যে রেট ছিল আপনার জুলাই মাসে, যে আগস্ট মাসে যে রেট ছিল, এই রেটের থেকে এখন আমি আরো কিছু কিছু ফ্রিজে 4,000-5,000 টাকা কমাই দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজে। আপনি যারা বড় চাচ্ছেন, দেখেন এখানে 221 লিটারের আছে, এটাও 33,800 টাকা। দেখেন 250 লিটারের, দেখেন একটা নতুন কালার আসছে, হোয়াইট কালারের সাথে জোস কালার, জোস এত বলার সময় পেস্ট কালার যেটাকে বলা হয়, ক্রিস্টাল গ্রিন। ক্রিস্টাল গ্রিন। আচ্ছা আচ্ছা। এই দেখেন আপনি এটাও সেম আপনার এই সিস্টেম, এই শাটার সিস্টেম আছে। এটাও সেই যে হাইড্রোলিক, আস্তে আস্তে কিন্তু এটাও নেমে যাবে। আপনার এই ফ্রিজগুলো পাবেন মাত্র 36,950 টাকা। আপনি আসবেন, দেখবেন আপনার বিভিন্ন আমাদের এখন তো প্রাইস বের করা সহজ। ইউটিউবে ঢুকলে 30 সেকেন্ডও লাগে না একটা ফ্রিজের দাম কত, অনলাইনে সব বের করা যায়। আপনি দাম জেনে শুনে বুঝে নেবেন। দেখেন আমার এখানে ওয়ারপুলের ফ্রিজ আছে। ওয়ারপুলের ফ্রিজ আছে, এই যে একটা সাইজ দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ, ওয়ারপুলের ফ্রিজগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রিজে মার্কেট থেকে কমে পাবে। আমি বিক্রি করি 38,000, 36,000, 34,000 টাকা আমি এই ফ্রিজগুলো বিক্রি করতেছি। আপনার ওভারঅল আমাদের কাছে যদি আসেন, আশা করি আশাহত হবেন না। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারবেন। কিভাবে নিতে পারি আমরা, কি কি উপায়ে? এখন আপনি আমাদের কাছ থেকে যারা নগদ আসবেন, সরাসরি চলে আসবেন আমাদের এখানে, শোরুম ভিজিট করবেন,
100-র উপরে ফ্রিজ ডিসপ্লে করা আছে। 100 উপরে এই মাথা থেকে ও বিশাল এরিয়া শুধু ফ্রিজ আর ফ্রিজ 100 প্লাস ফ্রিজ আমার এখানে ডিসপ্লে আছে। ডিসপ্লে থেকে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর যারা আপনার বাসা নিচতলা পর্যন্ত আমি পৌঁছায় দিব। আর যারা হচ্ছে কুরিয়ারের মধ্যে নিতে যাচ্ছেন শুধু 5000 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ফ্রিজ পাওয়ার পরে দিবেন। এই জন্য বলছিলাম বাকি টাকা ফ্রিজ পাওয়ার পরে আপনি দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আমরা ডেলিভারিটা ফ্রি দিব। প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু বুঝে শুনে নিয়ে নেবেন। সারা দেশে 64 জেলায় পাঠানো যাবে, সারা বাংলাদেশে এবং থানা পর্যায়ে পাঠানো। থানা পর্যায়ে জি। অনেক বাইরে প্রবাসে থাকে, ওইখান থেকে যদি ফোনে অর্ডার দেয় আমাদের যেই এরিয়াগুলো আছে আমাদের টোটাল হচ্ছে 165টা পয়েন্ট আছে। 64টা আমাদের 68টা জেলা, কিন্তু আমাদের পয়েন্ট হলো 165টা। ওই 165টা পয়েন্টের ভিতরে ওনার যদি হয় তাহলে ওনার ওইখানেই যাবে, চলে যাবে। ওকে, থ্যাংক ইউ হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।